টেলিভিশনে যে ফল্টটি দেখতে পাচ্ছেন এটি একটি হরিজন্টালি সমস্যা, আর এই সমস্যা কিভাবে সমাধান করা যায় সেটি আজ আমরা এই ভিডিওতে দেখব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ডিভাইস ভ্যালি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অন করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। টিভি সেটটি খোলার পর দেখা গেল যে এর হরিজন্টাল সাইডে যে একটি হরিজন্টালি বুস্টার সার্কিট ব্যবহার করা হয়েছে, যেটি মাধ্যমে টেলিভিশনের হোয়াইটকে বুস্ট করা হয়েছে, সেই সার্কিটের একটি কেবল পড়ে গেছে। মূলত এই কেবলগুলো অরিজিনাল অবস্থায় খুবই হালকা থাকে, যার কারণে এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এখন আমাদের এই সার্কিটটি খুলে নিতে হবে। খুলে এর তিনটি যে ওয়্যার আছে সেই তিনটি ওয়্যার আমরা পরিবর্তন করে নেব। এখানে একটি ভালো মানের কেবল ব্যবহার করব। মূলত স্লিম টেলিভিশনের যে আউটপুট সেকশনে প্রচুর লোড নিয়ে থাকে। ভিউয়ার্স, ডিফ্লেকশন কয়েলের যদি হরিজন্টাল ওপেন হয়ে যায় সেক্ষেত্রেও এই ধরনের সমস্যা হয়ে থাকে। ভিউয়ার্স, এই হলো সে আমাদের বুস্টার সার্কিট। এটিকে কেউ পিন অ্যাম্পলিফায়ার সার্কিটও বলে থাকে। মূলত হরিজন্টালকে হোয়াইট বুস্ট করার জন্য এই সার্কিটটি আল্ট্রা স্লিম টেলিভিশনে ব্যবহার করা হয়। মূলত চায়না সার্কিটে এটি ব্যবহার করা হয়ে থাকে। ভিউয়ার্স, এখন আমরা এই সার্কিটের যে কেবলগুলো আছে সেগুলো আমরা পরিবর্তন করে নতুন করে সার্কিটে লাগিয়ে নেব। যেভাবে সুবিধা হয় সার্কিটে, অর্থাৎ এখানে যেহেতু কানেক্টরগুলো নষ্ট হয়ে গেছে, আমরা কানেক্টর যদি নতুন পাই সেক্ষেত্রে কানেক্টরের মাধ্যমেও লাগাতে পারি, আর তা না হলে কেবল সরাসরি আমরা সোল্ডারিং করে বোর্ডের সাথে আর সার্কিটের সাথে লাগিয়ে নেব। এখানে 4টি হাই ভোল্টের পিএফ ব্যবহার করা হয়েছে এবং 2টি ইন্ডাক্টর কয়েল ব্যবহার করা হয়েছে। এ হলো আমাদের সেই কানেক্টরটি যেটি মাঝখানের কেবলটি পড়ে গেছে এবং অন্যান্য কেবলের মানগুলো নষ্ট হয়ে গেছে। যেহেতু আমরা কানেক্টরটি ব্যবহার করতে চাচ্ছি না, তাই আমাদের এখানে যে পিন রয়েছে পিনগুলো আমরা উঠিয়ে ফেলব। দেখতে পাচ্ছেন আমি 3টি কেবল পিছন সাইডে লাগিয়ে নিয়েছি। ভালো মানের ওয়্যার দিয়ে 3টি তার লাগিয়ে নিলাম। এখন আমরা এই 3টি তার বোর্ডের সাথে সংযোগ করব। আল্ট্রা স্লিম টেলিভিশনের বা স্লিম টেলিভিশনের আউটপুট সাইডে হেভি লোড পড়ে থাকে, যার কারণে এই কেবলগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমরা এখানে যে পিন ছিল, সকেটের যে পিন ছিল, পিন খুলে নিয়েছি। এখন আমরা এখানে সরাসরি 3টি ওয়্যার সোল্ডারিং করে নেব। আমাদের সোল্ডারিং করে নেওয়া হয়ে গেছে। ভিডিওটি একটু ছোট হবে, ধৈর্য সহকারে দেখতে থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের 3টি কেবল আমরা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমরা বোর্ডটি যেখানে ছিল সেখানে ভালোভাবে আটকে নেব। ভিউয়ার্স, আমাদের কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা এটি ফাইনালি পাওয়ার দিয়ে দেখব যে আমাদের টেলিভিশনটি হরিজন্টালি সমস্যাটি সমাধান হলো কিনা। কাজটি তেমন একটু জটিল নয়, সহজ একটি কাজ। হয়তো আমরা এটা নিয়ে কনফিউজে পড়ে যাব কোন অবস্থায় কিভাবে কাজটি আমাদের করতে হবে। এই ভিডিওটির মাধ্যমে আপনি সেটি সম্পূর্ণভাবে সমাধান পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন আমরা এটি পাওয়ার দিয়ে দিলাম। দেখেন আমাদের ফুল লাইট চলে এসেছে। ভিডিওটি একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা এটি রিমোট দিয়ে ফাইনালি একটু দেখে নিচ্ছি আমাদের রিমোট কন্ট্রোল
নেটওয়ার্কটি কাজ করতেছে কিনা। হ্যাঁ, আমাদের সব ঠিক আছে, শুধু সিগন্যাল দিলে হয়তো ছবি চলে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।